আমার ঘরের বাঁয়ে থাকেন রাখহরি, ডান দিকের পড়শি আমার আল্লা রাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাখহরি মজুর ছিল কারখানাতে, আল্লা রাখা খিদিরপুরের জাহাজ ঘাটে। হপ্তা যা পায় মোটামুটি দিন চলে যায়, দুঃখে সুখে দুজনারই সময় কাটে। মাঝখানে যে আমি, ওহ ভুলেই গেছি, ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না। রাখহরি আল্লা রাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না। আল্লা রাখা শুধোয়, চাচা খোদায় ডরাও। আমি বলি, খোদা তো নয়, খিদে ডরাই। এর চেয়ে বড় শত্রু তো আর নেই এদেশে, এর বিরুদ্ধে আমার জেহাদ জানের লড়াই। রাখহরি বলে, দাদা বাক্যি রাখো, কষ্ট যা পাই সবই আগের জন্ম পাপে। ইহকালে হরিনামের জপনা নিলে পরকালে পড়তে হবে মনস্তাপে। হেসেই বলি, তোমার হরি মাথায় থাকুক, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্তজনের বইলে বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্যে বাড়ে। এভাবে দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিসিসে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়। ছড়িয়ে গেল দাঙ্গা দাবানলের মতো। আল্লা রাখা লাফিয়ে এলো সরকি হাতে, রাখহরির তেল পাকা এক বাঁশের লাঠি ভাটার মতো ঘুরছে দু চোখ রাগের তাতে। দু হাত ধরে বোঝাই ওদের, হচ্ছেটা কি, যাচি দেখো এসব খবর সত্যি কিনা। আল্লা রাখা বলল, কাফের হজ্জাভি ম্লেচ্ছ, চেঁচায় রাখহরি, আর ছুঁবি না। রক্ত গঙ্গা বইল আমার চোখের আগে, জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে। ততক্ষণে ওরাও দুজন ভূতলশায়ী, পরস্পরের সরকি এবং লাঠির মারে। কার যে কত রক্তে সেদিন ভিজল জমি, হিসেব তো নেই, দুটোই তো লাল। আর যা জানি, রাখহরি কাতরে ছিল জলের তরে, আল্লা রাখা চাইছিল এক আঁচলা পানি। বহু বছর লাগলো আমার ঘা শুকোতে, দেহেরটা নয়, মনের ঘাটাই আসল দাগা। ঘরে যে যাই, স্বেচ্ছেটাও আর ছিল না। ফিরব কোথায়, ঘর তো আমার আগুন লাগা। তবু সেদিন চাইল কি মন, গেলাম ফিরে। আকাশটা নীল, অলস দুপুর, ওই যে পাড়া উড়ছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই, ইতস্তত ভাঙা বাড়ির দেওয়াল ছড়া। আমবাগানটা তেমনি আছে, শীতল ছায়া, গাছের কাছে লুকিয়ে রাখা আমের ঝুড়ি, টলটলে জল তালপুকুরের পাড় ডিঙিয়ে কাদের দুটো দস্যি ছেলে ওরাই ঘুরে। হঠাৎ যেন বাজের মতো চমকে দিয়ে এক নিমিষে উধাও হলো মনের ধোঁকা। সুতো টানছে আল্লা রাখা ছেলে কারিম, লাটাই গুটোই কানাই রাখহরির খোকা।